দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দশ আমরাও ভালো আছি। এটা R15 ইন্দো ভার্সন, একটু ফোম ওয়াশ করা হচ্ছে। হয়েছে বন্ধ করা ওটা ভিতরেরটা, ফোম ওয়াশ করলে একটু দ্রুত করতে হয়। ওইদিকটা হয়েছে তো, এখন থেকে সব করে দেবো, তাড়াতাড়ি করো, বন্ধ করো। হ্যাঁ, অর্ধেকের বেশি পড়ে গেছে নিচে। তো আমরা ফোম ওয়াশ করতেছি এটা। অনেক পড়ে গেছে ফোম। পানি মারা হচ্ছে। ওয়াইন গাড়ি ওয়াশ করে, ওয়াইন খুব ভালো গাড়ি ওয়াশ করে। আলহামদুলিল্লাহ গাড়ি ওয়াশ হয়ে গেছে, কত সুন্দর ওয়াশ হয়েছে, ফোম ওয়াশ করা হয়েছে গাড়িটা, দেখবেন আপনারা। খুবই সুন্দর হয়েছে গাড়িটা ওয়াশ করা। আনো ভাই কই যান, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। R15 ইন্দো ভার্সন এটা। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।